করছি বিকজ আমার এতদিন এক্সাম ছিল, তো কালকে এক্সাম শেষ হয়েছে, তো এর জন্য আজকে ঘুরতে যাব আমলিঘাট। আপনাদের সঙ্গে দেখা হবে সাবরুম থেকে। চলো স্টার্ট করি ভিডিওটা। দিস ইজ সানি, আপনারা দেখছেন ইনফিনিটি কাম। সাবরুম বাজারে প্রায় 30 মিনিট দাঁড়াবার পর মহাশা আগমন করেছে। আচ্ছা, যাই হোক, ভিডিও আবার স্টার্ট করলাম। আমার সামনে বা দিকে হচ্ছে সাবরুম বাস স্ট্যান্ড। এখানে আগরতলার ডাইরেক্ট বাস পাওয়া যায়। এটা সাবরুম মেন বাজার। এখানে আমার কাকার দোকানে প্রায় 10 মিনিট ব্রেক নিলাম কিছু টিফিন করার জন্য এবং বাইকটা ঠিক করার জন্য। এটা সাবরুম সাব ডিভিশন হসপিটালের নতুন বিল্ডিং। 10 মিনিট ব্রেক নেওয়ার পর আবার স্টার্ট করলাম ব্লগ। বাম দিক দিয়ে গেলে সাবরুম পুলিশ স্টেশন এবং ডান দিক দিয়ে মনুঘাট, যে দিক দিয়ে আমরা যাব। সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে, এটা ইন্ডো বাংলা মৈত্রী ব্রিজ, মানে ইন্ডিয়া বাংলাদেশ ব্রিজ। এটা নিয়ে নতুন একটা ব্লগ আসবে। ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমরা বাংলাদেশ বর্ডারের লগে লগে যাব। পাশ দিয়ে যে নদীটা বয়ে যাচ্ছে, এটার নাম ফেনী নদী। এটা উৎপত্তি স্থল ত্রিপুরার দক্ষিণাঞ্চলে সাবরুম হয়ে বাংলাদেশ চলে যায়। সামনের বাজারটার নাম বটতলা। এখানে অনেক বড় ক্রিকেট স্টেডিয়াম আছে, যেখানে আমরা ছোটবেলা ক্রিকেট খেলতাম। এই বাজারটার নাম হচ্ছে মনুঘাট। ডান দিকে গেলে আপনারা চলে যাবেন সোজা হরিণা, এবং বাম দিকে গেলে আপনারা যাবেন আমলিঘাট, যেখানে আমরা যাব। এখান থেকে স্টার্ট হয় পাহাড়ি অঞ্চল, উঁচু নিচু পাহাড়, টিলা, এগুলি আর কি।
উচ্চ পাহাড়, এখানে দাঁড়িয়ে অনেক এনজয় করলাম। আপনারাও দেখেন ভিউটা। এখান থেকে প্রায় 8-10 মিনিট লাগলো আমলিঘাট পৌঁছাতে। আমলিঘাট বাজার দেখতে প্রায় এরকম। আমরা যেটা দেখার জন্য সাবরুম থেকে আসলাম ওখানে যাব এখন। এখন তো মেলা নেই, কালকে মেলা হবে, তো অ্যাডভান্স গিয়ে একটু দেখলাম ওইখানকার জায়গা। তো কালকে আবার যাব। ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম কারণ এখান থেকে যেতে প্রায় আরো 1 কিলোমিটার দূরে, সেজন্য ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। The next day. আজকে আবার চলে আসলাম মেলার মধ্যে। এদিক দিয়ে গেলে বারুণী স্নানঘাট, এখানে আপনারা নাম এবং আপনার আইডি প্রুফ জমা দিয়ে তো স্নান করতে যেতে হবে। তো ওইদিকে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, ওই জন্য ওইদিকের ভিডিও করতে পারলাম না, ওটার জন্য দুঃখিত। বারুণী স্নান করে আমরা ডাইরেক্ট টিলার উপরে উঠলাম, ওখানে শিবের পূজা টুজা করলাম এবং উপর থেকে কিছু ভিউ রেকর্ড করলাম এবং আপনাদেরকেও দেখালাম। এই মেলাটাও সেম সাবরুমের মতো ফেনী নদীর পাশে হয়। তো একটু পার্থক্য হলো সাবরুম দিয়ে সমতল, এখানে একটু পাহাড়, তো এর জন্য এটা একটু ডিফারেন্ট। এবার আপনাদেরকে মেলাটা দেখাবো ঘুরে ঘুরে, আমলিঘাটের বারুণী মেলা।
রকমের দোকান উঠলো, যেসব নর্মাল যে মেলার মধ্যে উঠে ওইসবে উঠলো। তো আপনারা একটু দেখেন। যারা যারা আমার ভিডিও পুরো দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং এরকম আরো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। থ্যাংক ইউ।